এস মজুমদার কারোপ্র্যাকটিক, এই সগির আহমদ একজন হাফেজ সাহেব, আবার একজন মেডিসিন ব্যবসায়ী। তো উনি আসতে ওরা দুইটাই হিপ জয়েন্ট খারাপ, দুটোটা হিপ জয়েন্ট একেবারে ব্লক হয়ে গেছে, দুইটাই রিপ্লেসমেন্ট করার জন্য ডাক্তার সাহেবরা বলে দিয়েছেন। আমরা আজকে 3 দিন তাকে চিকিৎসা দিলাম। 3 দিনে তার একটা হিপ বল একেবারেই ঠিক হয়ে গেছে। দেখো তো, হ্যাঁ এখন ব্যথা দেখো, এইদিকে বাস করো, বাস করো, হ্যাঁ সব দিকে বাস করো, হ্যাঁ হ্যাঁ একটা একদম একেবারেই ঠিক হয়ে গেছে, আর একটাতে প্রায় 70% কাজ বাকি আছে। তো আমরা আজকে তাকে 1 সপ্তাহের জন্য ছুটি দিতেছি। এখন বলো তো, তোমার কি মন লাগে? আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। অনেক বলতে কত ভালো? আগের থেকে 70% পায়, 70% ডান পা, 70% ভালো, বাম পা বাম পা 50%। 50%। আচ্ছা ঠিক আছে। তো তোমার যারা হিপ বলের রুগী, যারা হিপ জয়েন্ট অপারেশন করার জন্য বলা হয়, যাদেরকে রিপ্লেসমেন্ট করার জন্য বলা হয়, তাদের জন্য কি অ্যাডভাইস বলো? আমি বলবো যারা হিপ জয়েন্ট অথচ এই ডাক্তারের কাছে আসা উচিত, কারণ অপারেশন করা আগে একবার হলো এখানে ট্রাই করা উচিত সুস্থতার জন্য। একবার অপারেশন করার পূর্বে একবার হলো চেষ্টা করা উচিত তোমার মতে? জি। আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ, আপনারা ভালো থাকবেন, ওর জন্য সবাই দোয়া করবেন, খোদা হাফেজ।